অলরাইট, লেটস মেক সাম ডাম্পলিংস। এই ডাম্পলিং শিটগুলো আমি জানি সবাই কমেন্টে জিজ্ঞেস করবেন যে কোথা থেকে পেয়েছি। এটা ডিসিসিতে কিনতে পাওয়া যায়, বললেই হয় যে মোমোর শিট কিনতে চাই। যেরকম সমোসার পাতি পাওয়া যায়, সেরকম এখন মোমোর শিটও রেডিলি অ্যাভেলেবল পাওয়া যায় ডিসিসি মার্কেটে। সো এটা জেনে গেলেন। আর আমার বলতেই হবে যে আই অ্যাম মোর অফ আ ফ্রাইড ডাম্পলিংস ফ্যান দেন আ স্টিম ডাম্পলিংস পার্সন। কিন্তু আমার স্টিম ডাম্পলিংসও বেশ ভালো লাগে। এটা যখন রেডি হয়ে যায়, উপরে সুন্দর ট্রান্সলুসেন্ট হয়ে যায় স্কিনটা, অ্যান্ড আই অ্যাবসলিউটলি লাভ ইট। আমার তো সবচেয়ে বেশি ভালো লাগে এটা সয়া সসে ডিপ করে খেতে, আবার খেতে ইচ্ছা করছে।